চলো। নমস্কার, ইট সুন্দরবনে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমরা মাছ ধরতে চলে এসেছি একদমই বাঘের জঙ্গলের পাশে, পুরোপুরি বাঘের যে জঙ্গলটা বলে সুন্দরবনে, সেই জঙ্গলের পাশেই। সঙ্গে মৃত্যুন্দা আছে, বিশ্বদা আছে আর দীপকদা আছে। আর এই দেখুন নদী, এই যে পুরোপুরি বাঘের জঙ্গল। আর এদিকে প্রচুর বড় নদী, কুল কিনারা দেখা যায় না, শুধু জল আর জল চারিদিকে। রান্না চাপানো হয়েছে, এটাতে চাল দেওয়া হচ্ছে। আর এদিকে আলু ছোলা হচ্ছে, আলু সিদ্ধ আর সেই ইয়ে ছিল বরবটি সিদ্ধ। আর আমরা সবে জাল পেতে আসলাম, এখন দুটো খেতে হবে, খিদেও পাচ্ছে খুব। জলা বোঝা যাচ্ছে না, জলা বোঝা। খাওয়া দাওয়া সবই বটে, আর এই মাত্র সবাই স্নান করে এবার ওই উপরে উঠে আমরা একটু ভাত খাবো। বরবটি সিদ্ধ, আলু সিদ্ধ, আবার আমাদের তরকারি এসছে। বরবটি মাখানো চলছে, এদিকে আলু বের করা হচ্ছে। আজকে একটা পিকনিক হচ্ছে আমাদের এখানে, ছোটখাটো। মাছ দিয়ে হতো, কিন্তু আমরা কড়াই সেই সমস্ত কিছু আনিনি সরঞ্জাম। পটল ভাজা, জল লাগিয়ে যাচ্ছে। আর কি, যেমন তেমন হলেই হবে, এর মজাই আলাদা পিকনিকের। হ্যাঁ, এই বাড়ির থেকে এখানে খাওয়া তো শান্তি আলাদা। দুটো আর এই দুটো আর এই দুটো আমার তরকারি। তো এবার পুঁইশাক ভাগ করা হচ্ছে। এদিকে আলু মাখা চলছে, পুঁইশাক, বরবটি মাখা, পটল ভাজা, চারটে আইটেম, তাই তো? বেশি তো অনেক লাগে। ও দুটো তোর, কাঁচা লঙ্কার টেস্ট একটা আলাদা। আর এটা মৃত্যুঞ্জয়ের মাছ দিয়েছে। এ তো হাড় মাছ, কই? ও মৃত্যুঞ্জয়ের মাছ ওইখানে রেখে দিয়েছে, দেয়নি। কেমন লাগছে? ভালো লাগছে মৃত্যুঞ্জয়, বহুদিন বাদে এই পিকনিক করলাম। বরবটি সিদ্ধ যে গলাটা হয়েছে খুব সুন্দর, হেভি টেস্ট। মোটামুটি আমাদের খুব ভালো রান্না বান্নাও ভালো হয়েছে। এই যে আমাদের পটল ভাজা, এই পটল ভাজাটা দারুণ টেস্ট, তুলে নিও। যাই হোক, মোটামুটি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নি। খাওয়া দাওয়ার পরে আবার একটু রেস্ট নিতে হবে, তারপরে আবার যাবো জাল তুলতে। সঙ্গে থাকুন। খাওয়া দাওয়া হলো, ঘুমও হলো, অনেক রেস্ট নিলাম। আর খাওয়া দাওয়া তো একেবারে জমিয়ে হলো। চলে এসেছি জাল তুলতে, জাল তুলছি, সঙ্গে থাকুন। অনেক মাছ পড়বে, আর দেখা যাক কী মাছ পড়ে। সন্ধ্যা প্রায় হতেই গেছে বন্ধুরা, আর এদিকে জাল তোলা শুরু করে দিয়েছি। মাছ এই তো, আর লোটে মাছ, ভালো সাইজের লোটে। লোটে মাছ খোয়ারে জালে বেশি পড়ে, বলো? বিগ সাইজ লোটে। জীবন পান্তাই গেল। দেখা যাচ্ছে কি মাছ বলো বলো? ওই তোমার হাতে? হ্যাঁ, আমি কি লোক, কোন জায়গায় মারলিস তারে? গেস কোন জায়গায়? এই দেখুন লোটে মাছের সাইজটা দেখুন, এই সাইজের লোটে কিন্তু খেতে দারুণ টেস্ট। তাও আবার যদি হয় টাটকা, তাহলে কিন্তু একেবারেই জমে যাবে। ঠিক, ও সেই সাইজের লোটে আবার একটা। জালগুলো খেয়ে গেছে। বাঁশপাতা, বাঁশপাতা,
এই একটা নতুন মাছ পড়েছে, এই দেখুন বাঁশ পাতা মাছ, এই দেখুন কেমন দেখতে, কিন্তু টেস্ট খুব এই মাছের। দাঁতনে মাছ, ওদিকে ভালো মাছ উঠেছে। উঠে তো একটা আসতেছি, ছাড়ানি এখনো না বোট চালাইও কাজ হলো না। কাজ তো হতো, কিন্তু কোনো পজিশন পাওয়া যাচ্ছে না। ওইদিকে জঙ্গলের থেকে কিন্তু মুরগি ডাকছে, মুরগির ডাকের আওয়াজ পাচ্ছি আমরা। এই যে বাঘের জঙ্গল, এখান থেকে মুরগি ডাকার আওয়াজ পাচ্ছি। ভোলা মাছ হচ্ছে কোন জায়গায়? পোয়া ভোলা, এই জালে হয়ে যাবে না, বাইরের পাশে। এই ভোলা মারার জন্য মাছ আসবে সময়। ওই আর একটা কি মাছ উঠছে, আরে বাস এটা আমাদি মাছ উঠেছে, আমার প্রান্তে আমি বুঝতে পারছি। একদম জ্যান্ত মাদি। এবার একটা বড় সাইজের লোটে মাছ উঠেছে। আরে বাস ভোলা মাছ, বলো তো এটা জ্যান্ত এখন। এই মাছ পড়ে একটা হাত চিরুন পাওয়া যায়, কিন্তু যদি মায়ের আবার সমান টান দিলে হাত থাকে, ওটা হাতে লাগে বেশি। তোপসে মাছ, হ্যাঁ এত দামি মাছ। ওই কষ্ট দিতে তুই টান দিলি পরে তোপসে মাছ 500 টাকা কিলো না, বড়গুলো দা? হ্যাঁ টান। প্রচুর দামি মাছ। এই দেখুন এই মাছটা তোপসে মাছ, খুব দামি মাছ, কাঁকড়া খেয়ে ফেলেছে। এই পোকা, এই দেখুন এখনো পোকা, ট্যাংরা নাতে কি পোকায় খেয়ে ফেলেছে, নোনা পোকায়। ট্যাংরা মাছ পড়েছে, নিচে ভোলা মাছ উঠবে জ্যান্ত। বন্ধুরা চলে এসেছি পাড়ে, আর এখন কিন্তু সময় 7:30 বেজে গেছে রাত। বেশ অনেকটাই দূরে গেছিলাম, আর যেই আশায় গেছিলাম মোটামুটি সেই মাছ কিন্তু পাইনি, তো কষ্ট হয়ে গেছে প্রচুর। মোটামুটি 2বার জাল ফেলে যে মাছগুলো পেয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো টোটাল মাছ, দাঁতনে মাছ আছে বেশ কিছুটা, আর পোয়া ভোলা, আর এটা হচ্ছে চোখ ঢালা, আর লোটে মাছ। মোটামুটি সব রকমের মাছ আছে। কত হবে? 7 কিলো হবে। আজকে কিন্তু প্রচুর আনন্দ হলো, রান্না বান্না খাওয়া দাওয়া দিয়ে শুরু করে মাছ ধরা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর যদি কোনো বন্ধু চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।